আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি আপনার কম্পিউটার সিস্টেম ইউনিটে একটি ইন্টারনাল হার্ড ডিস্ক ইনস্টল করতে পারেন। তো এই থেকে আজকে আমি বাজার থেকে নিয়ে আসলাম ওয়েস্টার্ন ডিজিটালের এই 7200 RPM। বাজারে কিন্তু আমরা বেশ কিছু ব্র্যান্ডের নামি দামি হচ্ছে যে হার্ড ডিস্ক দেখতে পাই, তবে তার মধ্যে আমার পছন্দ ওয়েস্টার্ন ডিজিটাল, কারণ হচ্ছে এটি বেশ রিলায়েবল। তো চলুন দেখে নেই যে এখন কিভাবে আমরা এটিকে ইনস্টল করতে পারবো। তো এই ক্ষেত্রে আমাদের কানেকশন দেওয়ার জন্য দুটো SATA কেবল লাগবে। একটি SATA কেবল ব্যবহার করব আমরা আমাদের হার্ড ডিস্কের সাথে এবং আমাদের মাদারবোর্ডের সাথে ডেটা ট্রান্সফারের জন্য। আরেকটি SATA কেবল ব্যবহার করব যেটি আমাদের পাওয়ার সাপ্লাই থেকে আমরা পেয়ে থাকি। ডেটা ট্রান্সফারের জন্য যে আমাদের SATA কেবলটি আছে এটি সাধারণত আপনার যে মাদারবোর্ড আছে তার সাথেই কিন্তু আপনি পেয়ে যাবেন। আর যদি না পেয়ে থাকেন তাহলে বাজার থেকে একটি কিনে আনবেন, 50 থেকে 100 টাকা মতো নেবে। তো ডেটা ট্রান্সফারের জন্য আমরা যে SATA কেবলটি ইউজ করব সেটির একটি পার্ট হচ্ছে আমরা সংযোগ করব এই অংশে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এটিকে আমরা এই অংশে কানেক্ট করব এবং কেবলের যে আরেকটি মাথা সেটিকে আমরা লাগাবো হচ্ছে আমাদের এখানে। দেখুন দুটো পোর্ট আছে, একটি SATA 0 আর একটি হচ্ছে SATA 1। সাধারণত আমরা SATA 0টাকে প্রথম ব্যবহার করব এই কারণে, যেহেতু এটি হচ্ছে আমার প্রথম হার্ড ডিস্ক, তাই আমি SATA 0 ব্যবহার করব। যদি আমার কাছে আরেকটি হার্ড ডিস্ক থাকতো সেক্ষেত্রে আমি SATA 1 পোর্টটাকে ব্যবহার করতাম। সো দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আমাদের SATA 0 পোর্টটা হচ্ছে ঠিক এই জায়গায়। তো এখানে আমাদের যেটি মাদারবোর্ডের সাথে ছিল তার একটি পার্ট হচ্ছে এখানে, আর যেটি হচ্ছে আমাদের পাওয়ার কেবল থেকে আসছে সেটিকে আমরা এই অংশে হচ্ছে এটাকে অ্যাটাচ করব। It's too hard first time. Alright, connected. তো আমাদের কানেকশন দেওয়া শেষ। এখন আমরা হচ্ছে এটিকে আমাদের সিস্টেম ইউনিটে সেট করে দিব। এক্ষেত্রে খেয়াল রাখবেন আপনার যে তারগুলো আছে এটি যাতে খুব সুন্দরভাবে হচ্ছে এগুলোকে ডেকোরেট করে সুন্দরভাবে রাখা যায়। তো এই ছিল আমাদের ওভারঅল ইনস্টলেশন। পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কিভাবে হার্ড ডিস্কটিকে ইনিশিয়ালাইজ করতে হয় এবং তার ডিস্ক পার্টিশন সিস্টেম।